ওয়েলকাম টু ওয়ার্ড জাংশন। আজকে যে শব্দটি আমরা শিখব সেটি হলো স্নোর, যার অর্থ নাক ডাকা, ঘুমের মধ্যে শব্দ করা, ঘুমন্ত অবস্থায় শ্বাস প্রশ্বাসের শব্দ। ফার্স্ট এক্সাম্পল, হি স্নোরস লাউডলি হোয়েন হি স্লিপস, যার অর্থ সে ঘুমানোর সময় জোরে জোরে নাক ডাকে। সেকেন্ড এক্সাম্পল, দ্য সাউন্ড অফ হি স্নোর ফিল দ্য রুম, যার অর্থ তার নাক ডাকার শব্দে ঘরটি পূর্ণ হয়ে গেছে। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে ধন্যবাদ।